এস মজুমদার কায়োপ্র্যাকটিক। তো আমরা বলেছিলাম যে 3 দিন আগে বলেছিলাম যে তাকে কি নাম তার, পারান মাহমুদ হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর রোগী এবং হাঁটু হিপ জয়েন্ট গোড়ালি তিনটাই তার ব্লকেজ। এখন সে দেখাইছে ওখানে ইয়েতে, কোথায় প্রথমে রামগড় থেকে চিটং থেকে কুমিল্লা মেডিকেল কলেজ দেখানোর পরে তার সুস্থতা মোটে হয় নাই। সে আসছে আমাদের এখানে ট্রেসারে কইরা অথবা কোলে কইরা, তাই না? কোলে কইরা। এখন কোলে কইরা আমরা প্রথম দিন চিকিৎসার পরে সে বসতে পারে, ঠিক। দ্বিতীয় দিন চিকিৎসার পরে সে দাঁড়াতে পারে, তৃতীয় দিন চিকিৎসার পর সে একটু হাঁটতে পারে। এখন তুমি একটু উঠো তো, এটা ধরো, এটা ধরো, এটা ধরে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ বসো। এটা তো আগে পারত না, এখন এই 3 দিনের চিকিৎসা এটা পারতেছে। এতে এই 3 দিনের চিকিৎসাতে সে উঠতে পারতেছে, বসতে পারতেছে, ঘুমাইতে পারতেছে, খাইতে পারতেছে এবং তার যে জ্বরের প্রভাবটা অনেক বেশি ছিল সেটা যে কমে গেছে, এতে আমরা খুশি নি। আলহামদুলিল্লাহ। ওইদিকে তাকাই বলেন। তাই আমার রোগীরা খুশি থাকলে আমাদের আর কিছুই করার থাকে না, আমরা কিছুই বলার থাকে না। আমরা চাই আমাদের রোগীরা সুস্থ থাকুক। এই বাচ্চাটা এই অসুস্থতার পর থেকে সে এই দীর্ঘ সময় তার হাত পা সবগুলো একেবারে চিকন হয়ে গেছে। হাঁটু, এটা এই হাঁটুতে হাতে দেওয়া যায় না, এরকম সমস্যা। এখন তার ন্যাচারাল কালার ফেরত আসছে, সে এখন বসে বসে চিকন পর্যন্ত যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। আমরা 15 দিনে ছুটি দিয়েছি তাকে। 15 দিন পরে উনি সে আইয়া আর একটা ট্রিটমেন্ট নেবে। তারপর হয়তো আপনারা চেষ্টা করবো যে প্রতি মাসে একবার দেখার জন্য। খোদা হাফেজ।